হ্যালো পিপল, সো ওয়েলকাম টু নিউ আদার এক্সাইটিং ব্লগ। এটা আমার ডে 2 ছিল। আমি হিন্দিতে বকবক করছিলাম বলে আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি, আমার পছন্দ হচ্ছিল না। যাই হোক, আমার সব ভিডিও যেহেতু বাংলাতেই হয়, তো এটা আমি বাংলাতে রাখার জন্যই ভিডিওর সাউন্ডটা মিউট করে দিয়েছি। আসলে সবসময় সবার সাথে ওখানে হিন্দিতে কথা হচ্ছিলো, তাই হয়ে গেছে। তো আমি ব্লগগুলো বাংলাতেই কন্টিনিউ করবো। দিনটা ছিল 30শে ডিসেম্বর আমাদের 2023-এর যত সম্ভব সেকেন্ড লাস্ট দিন। তারপর দিন মানে 2 তারিখে আমরা বেরোবো। তার জন্যই আর কি টুকটাক শপিং চলছিল দুদিন, তো দুদিনের ব্লগ একসাথে দিয়ে দিলাম। এই ব্লগটার উদ্দেশ্য হচ্ছে জায়গাটা তোমাদেরকে দেখালাম, জায়গাটা কেমন। জায়গাটার নাম হচ্ছে রুদ্রপুর। এটা উত্তরাখণ্ডের ডিস্ট্রিক্টটার নাম যত সম্ভবত উদয়পুর ছিল, আর এটা ওখানকার বিগ বাজার। আমার মনে পড়ে না বিগ বাজার বলা চলে কিনা, কারণ হচ্ছে তোমার এইটার মধ্যে না সমস্ত ব্র্যান্ডস এমন ব্র্যান্ডস ছিল যেগুলো আমি কোনোদিন নাম শুনিনি। ট্রেন্ডস থেকে শুরু করে মিনিশো আরও অনেক কিছু ছিল, বিশাল ছিল, যত সম্ভব অনেক কিছু ছিল। দেখো আস্তে আস্তে দেখাচ্ছি কি সুন্দর ডেকোরেশন করা, আর অনেক বড় প্লেস। বলতে গেলে আমি এমন একটা শপিং মলে ফার্স্ট টাইম গেলাম। আমি আমাদের দমদম বা কোথায় একটা রয়েছে, আমি সেখানেও কোনো দিন যাইনি। আমার এটা ফার্স্ট যাওয়া আর কি এখানে। আর ফার্স্টে বোধহয় ট্রেন্ডে ঢুকেছি। কালেকশানগুলো মারাত্মক ছিল, কিন্তু একটারও দাম মাটিতে পড়ে না। প্রত্যেকটা 700 থেকে শুরু করে 1000 থেকে শুরু করে যেটাই ধরো। আর এই ড্রেসটা, বাচ্চার এই ড্রেসটা যা লাগছিল না। দেন আমরা ঢুকে গেলাম মিনিশোতে। আমার খুব ইচ্ছে ছিল কোনো দিন মিনিশোর একটা স্টলে ঢুকবো বা মলে ঢুকবো, যাই বলো। তো এটা আমার ফার্স্ট টাইম ছিল, এখানেও ফার্স্ট টাইম ছিল মিনিশোতে, কারণ এই এত কিউট জিনিস পাওয়া যায়। কিন্তু এখানে মিনিশোটার ব্রাঞ্চটা না অনেক ছোট ছিল। আমি এক্সপেক্ট করিনি যে এত ছোট হয়। হ্যাঁ, দেখেছি যারা যায় রিভিউতে ঘুরে দেখে, কিন্তু এতটা ছোট হয় এক্সপেক্ট করিনি। মানে কি বলতো, একটা ছোট্ট দোকান, লম্বা, খুব একটা লম্বাও না, একটা রুম, সামনে একটু বারান্দা, এই টাইপের। তারপর বেরিয়ে গেলাম সেখান থেকে কাজ মিটিয়ে। এবার একটা ছোট্ট ভাঙা মেলা ছিল আমাদের জন্য, এই আমাদের প্রথম মেলা। সেখানে গিয়ে এরপর আরও একটা খুব ভালো মেলায় যাব, সেটা কোন জায়গায় বা কীরকম সেটার জন্য কিন্তু ব্লগটা ফলো করতে হবে। ডেলি ব্লগ আসবে, আর এর থেকে ভালো আসবে, এর থেকেও ইন্টারেস্টিং আসবে। তো এটা আমি দেখাচ্ছি লোকাল, সেখানকার নৈনিতালের একটা লোকাল প্লেসে মেলা বসেছে, জাস্ট এইগুলো। আর ওখানে না আমাদের এখানের মতো মোড়ে ফুচকা বসে না, ওখানে পুরো পরপর মেলার মতো স্টল, তাও এত গায়ে যে দেখাচ্ছি, তুমি দেখা যাচ্ছে পুরো পরপর, কিন্তু একটাও কিন্তু বাদ নেই বা ছাড়া নেই। প্রত্যেকটা যে আলাদা রকম খাবার সার্ভ করে সেটাও কিন্তু না, প্রত্যেকটাতে কমন রয়েছে ফুচকা, তারপর স্যান্ডউইচ বা বার্গার বা চাউমিন, মোমো, এই সমস্ত কিছু। কয়েকটাতে আলাদা থাকে, বাট সবকটাতেই প্রায় সেম। আলাদা যে আইসক্রিমেরও স্টল থাকবে সেটাও না, আইসক্রিম আলাদা। আর এইটার নাম হচ্ছে নানখাটাই। এটাও বিক্রি হয় ওখানে, মিষ্টি বিস্কুটের মতো। সবাই টেস্ট করছিল প্রথমবারের জন্য। দিয়ে ওখানকার ফুচকা তো একদমই আলাদা। মাঝে ইচ্ছে করে যে ওখানকার ফুচকাগুলোর স্বাদ মনে পড়ে, একদমই আলাদা। জলটাও আলাদা, না ঝাল আছে না টক আছে না কিছু, এটা অন্য ফ্লেভারই ক্যারি করে। ওর মধ্যে যে কী দেয় ওরা, কতটুকু দেয় ভগবান জানে। তারপর এখানে এসেছি জ্যাকেট কিনতে। ওই যে বললাম দরকার, তো মাসি জ্যাকেট ট্রায়াল দিচ্ছিল। আমার ব্লগটা দেখে হয়তো সে হাসবে। যাই হোক, সব কিছু কেনাকাটা উঠিয়ে এবার বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পর আবার কালকে বেরোবো, সেটাও আমি এটার সাথে জয়েন করছি, কারণ এরকম ব্লগ আমি দিতে আমারও বোরিং লাগছে, তোমাদেরও দেখতে বোরিং লাগবে। কিন্তু এখানে ওখানে বাজারঘাটও আকাশ পাতাল তফাৎ। যাই হোক, এইটুকু দেখানোর ছিল, দেখিয়ে দিলাম। পরের দিন আমি জানি না, আরও ক্লিপস নিয়ে থাকলে পরের দিনও দেখাবো। চলো আপাতত আজকের জন্য বাই।